মিঠু, এই পৃথিবীতে আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? মিঠু, বলো তো এমন কোন জিনিস যেটা না থাকলে এই পৃথিবীতে কেউই দাম দেয় না? মিঠু, বলো তো এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি কষ্ট কখন পায়? গাইস, যে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, দোয়া করি সে যেন তার শখের মানুষকে এবং ভবিষ্যতে অনেক টাকার মালিক হতে পারে। মিঠু, বলো আমিন। বন্ধুরা, কার কার মা বাবা এখনো বেঁচে আছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাও।